আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ডিমগুলো দিয়ে আপনারা কিভাবে পাখিকে খাওয়াবেন। এগুলো হচ্ছে ডিমের খোসা। তো এই খোসাগুলো কিভাবে পাখিকে খাওয়াবেন, সেটা প্রসেসটা কিভাবে প্রসেসিং করতে হবে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং ডিটেলসে বলবো। আমরা যারা পাখি পালি তারা কিন্তু জানি এই ডিমের খোসাগুলো পাখির জন্য কতটা ইম্পর্টেন্ট। এই ডিমের খোসা যদি আপনি পাখিকে খাওয়ান তাহলে পাখির কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থাকলে সেটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? এটাও খেয়াল রাখতে হবে, পাখির ভালো করতে গিয়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে গিয়ে এই খোসার মাধ্যমে ভাইরাস কিন্তু ঢুকিয়ে ফেলা যাবে না। খোসাতেও কিন্তু অনেক ভাইরাস থাকে। তো এটা প্রসেসিং আছে, প্রসেসিং করে তারপরে পাখিকে খাওয়ানোর যোগ্য করে তুলতে হবে এই ডিমের খোসাগুলো। তো চলেন দেখাই এই ডিমের খোসাগুলো কিভাবে কি করবেন। আমি খোসাগুলো একটা বাটিতে নিয়ে নিলাম এবং এটাকে ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে, এই যে কলের নর্মাল পানি দিয়ে আমি এগুলো ধুয়ে নিব। এগুলো খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের ময়লা গায়ে লেগে না থাকে, ঠিক আছে? তারপর আমি একটি হাঁড়িতে পানি নিয়ে নিলাম। এই পানিটা যখন ফুটে আসবে তখন আমি ডিমের খোসাগুলো এর ভিতর দিয়ে দিব। এই যে দেখেন আমার পানিতে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ডিমগুলো এখানে দিয়ে দিব। ডিম বলতে ডিমের খোসাগুলো। তারপর এটাকে আমি 3 থেকে 4 মিনিট এটাকে আমি ঢেকে রাখবো। 3 থেকে 4 মিনিট পরে এটাকে আমি উঠিয়ে নিব, চুলাটা বন্ধ করে। 4 মিনিট হয়ে গিয়েছে। এই যে এখন আমি চুলাটা বন্ধ করে দেব এবং এখন আমি পানিগুলো সুন্দর করে ঝরিয়ে নেব। এই যে আমি পানিগুলো ঝরিয়ে নিলাম। এখন এগুলোকে সুন্দর করে রোদে শুকাতে হবে। যখন রোদে শুকিয়ে যাবে তখন কিন্তু এগুলোকে কিভাবে মিক্স করতে হবে, কতটুকু ছোট বড় করতে হবে আমি দেখিয়ে দিব। এখন আপনাদের কাজ হবে, এগুলোর ভিতরে একটা সাদা আবরণ থাকে, ওই আবরণটাকে আপনাদের হাত দিয়ে খুলে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে খুলে নিতে হবে। যখন খুব ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আর উঠবে না, আর এটা কিন্তু পাখি হজম করতে পারে না, ঠিক আছে? ডিমটা যখন গরম পানিতে সিদ্ধ করে নিব, এরপরে একটু পানিটা ঝরিয়ে তারপরে ডিমের ভিতরে যে এরকম পাতলা আবরণ থাকে এটাকে হাত দিয়ে টেনে টেনে খুলে দিতে হবে, ঠিক আছে? সাথে সাথেই শুকিয়ে গেলে কিন্তু এটা আবার উঠবে না, তো শুকাতে দেওয়া যাবে না। আর এই যে এই শুকনো এগুলো থাকে এগুলো কিন্তু পাখি হজম করতে পারে না, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে ডিমটা সিদ্ধ করার পর খোসাগুলো টেনে টেনে ভিতরে যে পাতলা আবরণটা থাকে সেটা কিন্তু তুলে ফেলতে হবে। ডিমগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। আপনার ইচ্ছা করলে ব্লেন্ডারের সাহায্যে করে নিতে পারবেন, ঠিক আছে? আরও গুঁড়ো করব, একদম মিহিও করতে পারেন। যেগুলো মিহি করবেন না ওগুলো আপনি যেমন ধরেন সিড মিক্স যখন খেতে দিবেন ওটার সাথে একটু মিক্স করে দিবেন, অথবা ভেজিটেবল যখন খেতে দিবেন ওটার সাথে একটু মিক্স করে দিবেন। আর যদি খুব মিহি করে ফেলেন তাহলে পানির সাথেও কিন্তু মিক্স করে দিতে পারবেন। আমি বেশি মিহি করব না, আমি একটু বড় বড়ই রাখবো যাতে ওরা নিয়ে খেতে পারে। এই যে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি, হাত দিয়েই করেছি। আপনার ইচ্ছে করলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বা যেভাবে আপনাদের জন্য সুবিধা হয় ওইভাবে করে নিতে পারবেন। এই ডিমের খোসাতে কিন্তু অনেক অনেক ক্যালসিয়াম আছে যেটা পাখির জন্য খুবই ভালো, ঠিক আছে? তো যারা আমরা পাখি পালি তারা কিন্তু আমরা জানি এই ডিমের খোসাটা পাখির জন্য কতটা ইম্পর্টেন্ট। তো আপনারা এভাবেই সংরক্ষণ করে রাখতে পারেন এবং পাখিকে সপ্তাহে 3 দিন, 2 থেকে 3 দিন খেতে দেন। পাখির যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে ইনশাল্লাহ সেটা পূরণ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।